হাই গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল রানা বাইক টেকনিক্যাল। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলে বুঝতে পারবে কি ভিডিওটা আমি আজকে দেখাতে চলেছি তোমাদের। যে কোনো বাইকের ক্ষেত্রে যদি চেন থেকে এই ধরনের সাউন্ড আসে, তাহলে তোমাদের কী করতে হবে। এরকম যদি সাউন্ড আসে চেনটা থেকে, তাহলে তোমরা আগে ভালো করে চেনটা ক্লিন করে নেবে, এবং ক্লিন করে নেওয়ার পরে অল্প করে জাস্ট ঠিক এই জায়গাটায় একটু গিয়ার অয়েল দিতে হবে। ঠিক এই জায়গায় একটু গিয়ার অয়েল দিতে হবে, বা তোমাদের কাছে যদি গিয়ার অয়েল না থাকে মোবিল দিতে পারো, বা মোবিল না ইউজ করেও তোমরা যদি চেন লুপ করো তাহলে চেন লুপ করতে পারো। সেটা তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল হবে সেটাই করবে তোমরা। আমার কাছে গিয়ার অয়েল আছে, 90 গিয়ার অয়েল আমি এখানে ইউজ করছি। তো দেখো 90 গিয়ার অয়েলটা ইউজ করার পরে এই আওয়াজটা বন্ধ হয়ে যাবে। তো চলো দেখো, সাউন্ডটা বন্ধ হয়ে গেছে, পুরো সাউন্ডলেস হয়ে গেল। চেনটা ঠিক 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 করে যে আওয়াজটা আসছিলো পুরোটা সাউন্ডলেস হয়ে গেল, এবং সাউন্ডটা আর হবে না চেন থেকে। এই যে টিক টিক করে যে আওয়াজটা হচ্ছিলো শুকনো অবস্থায় চেন থেকে, সেই সাউন্ডটা আর হবে না। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো এবং বেশি করে শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।